হ্যালো, আমি লাল দিঘি বলছি। হ্যাঁ ঠিকই শুনেছেন, হ্যাঁ ঠিকই শুনেছেন, আমি লাল দিঘি বলছি। আমি তো কুকুর না, আমি তো পুকুর, তাহলে আমার গায়ে ময়লা ছোড়েন কেন? হে পৌরবাসী, আপনারা কি জানেন না আমি এই শহরে পরিবেশ রক্ষা করি? বহু মানুষের শরীরের ময়লা মুছে দিই, আমার বুকে সাঁতার কেটে বহু মানুষ সুস্বাস্থ্যের অধিকারী হয়। আমি প্রাণীকুলের পানীয় জলের তৃষ্ণা নিবারণ করি, তাহলে কেন আমার উপর অত্যাচার? এমন সব কথা লেখা সম্বলিত একটি পেনা ঝুলছে লাল দিঘির পূর্ব দক্ষিণ পাশে লাল দিঘির পাড়ে। প্রায় 300 বছর ঐতিহ্যবাহী এই পুকুরটি দেশ জুড়ে লাল দিঘি নামে সর্বাধিক পরিচিত। জনশ্রুতি রয়েছে, ব্রিটিশ সরকার পুকুরটি দলিত সম্প্রদায়ের নামে রেজিস্ট্রি করে দেওয়ার শর্তে এই দেশে সুইপার পাঠিয়েছিল, যারা পরিচ্ছন্নতা কর্মী নামে পরিচিত। অনেকে তাদের দলিত সম্প্রদায় হিসেবে চেনেন জানেন, তবে সেই অধিকার এখন আর নেই। দখল দূষণে লাল দিঘি হারিয়েছে তার অতীত জৌলুস। পুকুরটি এখন ময়লা আবর্জনা বুকে নিয়ে নিদারুণ কষ্টে আছে, জল ও পানি বিষাক্ত হয়ে পড়েছে। এ নিয়ে পৌর কর্তৃপক্ষের দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই, যে কারণে কোনো এক সহৃদয়বান ব্যক্তি লাল দিঘির দুঃখ দুর্দশার চিত্র একটি ব্যানারে লিখে ঝুলিয়ে দিয়েছেন। এ ব্যাপারে পৌর কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করা হয়েছে। স্বর্ণলতা, নিউজ ডেস্ক, যশোর।